নমস্কার, টমেটো মেডিকেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বলবো শুকনো কাশির জন্য, ড্রাই কফের জন্য সবথেকে বেস্ট সিরাপ সেটি কোনটি। সেটি হলো এই জেডেক্স, যেটা আপনার 10 ml করে খাবেন। এটা ডক্টর রেড্ডির প্রোডাক্ট। এটাতে খুব ভালো সুন্দর রেজাল্ট আপনারা পাবেন। এটার আপনার দাম পড়বে 144 টাকা। এটা আপনি আবার ডিসকাউন্টও পেয়ে যাবেন শপে। এটা সুগার ফ্রিও হয়। সুগার ফ্রিটার দাম হচ্ছে আপনার 152 টাকা। তো এটা শুকনো কাশির জন্য সবথেকে বেস্ট সিরাপ।